বেঙ্গু বেঙ্গু এই চোরা বেঙ্গু চোরা বেঙ্গু চোরা বেঙ্গু নিজের বাড়ি খাইতে তাও শালারা খাইতে দেয় না সুন্দর করে শালারা কোন শালাইলে দেই না কেছে রে এই চোরা বেঙ্গু দেখ ভাই আমি চোর না আমি গরিব হতে পারি আমার একটা স্বপ্ন আছে কি স্বপ্ন আমি এলোপ্লেন কিনু এরোপ্লেন এলোপ্লেন এটা আবার কি জিনিস তোরা গরিব মানুষ তোরা কিছু বুঝবি না জীবনে কোনোদিন খাতা কলম ধরস না ওই শালা মূর্খ কাজ করে আমি একদিন স্কুলে গেছিলাম তাও তারা দিছে মাস্টারে কি কাছে বুঝন যায় তুমি এই স্কুলে কেন তারাই দিছে তোমারে ওগুলা স্কুলে কেন তারাই দিছে বুঝন যায় আমি কত অব্দি পড়াশোনা করছি জানো সৌরার পা হেলে গেছে তোর স্কুল থেকে তারাই দিছিল থাক বন্ধু আর অপমান করিস না গড়ায় তোরা গড়ায় আয় যাইতে আর মন আল্লাহ চায় দেখাইতো তো না তোরে মনও চায় না যাইতে পারে চল বড় দোকান বড় দোকান একটু খাওন দাও নিয়া খাওয়ান দাও দিমু তো বস হ্যাঁ বলতেছি খাওন দাও নিয়া খাওয়ান দাও দিতাছি দাঁড়া দিতাছি দাঁড়া বছরাই কোন ফ্যান্ডা চুরি করে নিয়েছে চালায়ও না আপনার সামনে যেটা হয়েছে এটাই লই একটু চালাইতে গো তো ফ্যানটা একটু চালাইতে গো না চলবো আমার গরম কি কও আমার ভাইতে আমার অপমান করা তোকে খাওয়াইতেছি জমের কাউ খাওয়াম হৌরার কথা দাঁড়া চুরি করা ফ্যান খাওয়াইতেছি দাঁড়া খাওন নাই কি করে হৌরার পর কেউ মারুম একটা দানব আমার দলের উপর সেচ চলে গো হৌরার পর কেমনি ডাক্তার যাবে দাঁড়া দুইজনে দুই করে বয়স দাঁড়া কত না যাবো দাম দেবো হৌরার পর খাওয়ান আনছি ভাই আমার ঘরের নিয়ম আছে এক ঘরে দুজনে খাইতে দিই না কি করবি তোর ওই ঘরে খাওয়ান দিতে এটা আবার কোন দেশের নিয়ম এটা কিরম নিয়ম ভাই নিয়ম কি তুই তৈরি করিস না তোর ভালো খাওয়ান দাওয়ান দেবো এখানে খাইতে লাগ আমি খাওয়ান দাওয়ান নিয়ে আইগা ফ্যান কই ফ্যান কি চুরি করতে ভুলে গেছিস খাওয়ান আনছি কই দে খাওন দে ভাই কাঁচা দিস ক্লিকা না লাই খাওয়ান দিতাছি দাঁড়া না আর দে দিতাছি কাঁচা দিস ক্লিকা খাওয়ান খাবি না হবে আপনারা খাওয়ান শালারে দিছি এই শালারে যে কিভাবে মারুম শালা দানব একটারে তো দিছি হয়া শালার তো মারতে হইব জয় মোনালিসা জয় আমার পুরানো গার্লফ্রেন্ডের জয় মোনালিসা খাওয়ান আনছি কইছি দিয়া তখন চুরি করতে গেছিস ওই আউরে মা আপরে খাইছি ও মা দানা এই বুদ্ধি ছিল আগে তো জানতাম না দিয়েছি শালার আজ ফিডায় রানা বন্ধু কই এমনও তো বেরোয় না শালার কি খাইতে দিস ও রানা এই তো ভাই আইতাছি আলাই মারছে রে ওই পাঁচ একটা খাইছে ও ব্রার ভাই এক কি ধরে ঘুষি দিছে ওরা ভাই ঘুষি দিছে কি খাওয়াইছে এমন চোখ মুখ কালা ও ফেলে নয় আমার নাকে কামড় দিছে আই কি মার দিছে ভাই তোর নাকটা কি তোর এতই পছন্দ হয়েছিল তোর নাকটা জানি না ভাই কাউনের কথা কয়ে যখন খাইলো আই কি সেই খাওয়ান দিছে হৌরার পা দানা হৌরার পা যে আমার 10 কিলো এটা ঘুষি দিছ চোখটা আমার হৌরার পা তোর অভিশাপ দিলাম হৌরার পা তুই অভিশাপ দিলাম তোর বিয়ে হইতো না মোটা হৌরার পা দাঁড়া তোরা খাওয়াইতেছি আমার বিয়া করার সব হ্যাঁ আর হৌরার পা তোর বিয়ে তো না হৌরার পা জানিস প্লিজ সাবস্ক্রাইব ফলো এন্ড বেল আইকনটা দাবিয়ে দিও আমাদের পেজটাকে সবাই ফলো করো দয়া করে ফলো করো